আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা আনবক্সিং ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে জায়ান আর জায়ানের নানু ২ জনে মিলে ইলেকট্রিক চুলাটা আনবক্সিং করবে। আজকের এই মিয়াকো ব্র্যান্ডের ইনফ্রারেড চুলা সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাই ভিডিওটি না টেনে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ওকে, প্রথমেই আমরা বক্স থেকে চুলাটি বের করে নিতেছি। এই চুলাটি মিয়াকো ব্র্যান্ডের মধ্যে যেটা আর কি আপডেট মডেল, সেটা আমরা নিয়েছি। আর এটা ছিল 2000 ওয়াটের, আর মডেল নাম্বারটা ছিল DP999। আমরা এটা বেঙ্গলের যে শোরুম রয়েছে হ্যাপি মার্ট, সেখান থেকে এটা আমরা পারচেস করেছি। ওদের এখান থেকে পারচেস করলে একটা খুব ভালো সুবিধা রয়েছে, সেটা হচ্ছে ওদের এখানে আপনি লাইফ টাইম সার্ভিস পেয়ে যাবেন। যদি কোনো সমস্যা হয় ওদের কাছে নিয়ে গেলে ওরা ফ্রি সার্ভিসিং করে দিবে। ওকে, মডেল নাম্বারটা আপনার পিছনে দেওয়া আছে। আর এই তো এটা চুলার ফাইনাল লুক। ওকে, চুলার সাথে আপনার এখানে একটা ২ পিনের প্লাগ থাকবে। এই প্লাগটা আপনি প্রথমে আপনার বিদ্যুৎ সংযোগের সাথে যুক্ত করে দিবেন। এরপরে এখানে আপনার স্ক্রিনে অফ লেখা উঠবে। এরপরে এখানে আপনার অন এবং অফের একটা সুইচ বাটন রয়েছে। আর এটা কিন্তু পুরাটাই টাচ স্ক্রিন, ঠিক আছে? আমরা মোবাইলে যেভাবে টাচ স্ক্রিন ব্যবহার করি, এটা পুরাটাই আপনার টাচ স্ক্রিন। তো আমি ফার্স্টে প্লাগটা সংযুক্ত করার পরে আমি এখানে অন অফ যে সুইচটা আছে সেখানে প্রেস করে আমি চুলাটা অন করে নিলাম। এরপরে ফাংশন লেখা বাটনটি প্রেস করার সাথে সাথেই চুলার ভিতরে থাকা কয়েলটি জ্বলে উঠবে এবং কয়েলটি গরম হতে থাকবে। আপনারা এটা দেখে বুঝতে পারবেন, কারণ কয়েলটির সাথে সাথে লাল লাইটের মতো জ্বলে উঠবে। আপনারা ভিডিওতে দেখে অলরেডি বুঝতে পেরেছেন। এই চুলাতে আপনি ২০০ থেকে সর্বোচ্চ ২০০০ ওয়াটে রান্না করতে পারবেন। এখানে একটি চুলায় রেগুলেটর সিস্টেম রয়েছে, যেটা ঘুরিয়ে আপনি কয়েলের হিটটা নিয়ন্ত্রণ করতে পারবেন আপনি আপনার রান্নার সুবিধার্থে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে ছোলা সিদ্ধ করতে দিয়েছি। আমার ছোলা সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন এখানে কিন্তু ১৩০০ ওয়াটে রয়েছে। ১৩০০ ওয়াটে দিয়ে আমি ছোলাগুলো সিদ্ধ করে নিয়েছি। আমার ছোলা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিব। অফ বাটনে প্রেস করে আমি চুলাটা অফ করে দিচ্ছি। চুলাটা অফ করার সাথে সাথেই দেখবেন এখানে জ্বলে থাকা যে কয়েলটি সেটা সাথে সাথে নিভে যাবে, মানে অফ হয়ে যাবে। সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। রান্না শেষ হয়ে যাবার পরে অবশ্যই আপনি যেখান থেকে বিদ্যুৎ সংযোগটি দিয়েছেন সেখানে সুইচটি অফ করে দিবেন, অথবা প্লাগটি খুলেও রাখতে পারেন। রান্না শেষ হবার পরে এই অবস্থায় যেহেতু চুলাটি প্রচুর পরিমাণে গরম থাকে, তাই এই অবস্থায় ভুলেও চুলা পরিষ্কার করতে যাবেন না। প্রথমে চুলাটি ভালোভাবে ঠান্ডা হতে দিবেন, তারপর ঠান্ডা হবার পরে আপনি চুলাটি পরিষ্কার করে নিবেন। আর অবশ্যই এই চুলাটি ছোট্ট শিশুদের নাগালের বাহিরে রাখবেন, যাতে শিশুরা চাইলে এই চুলাটি সহজে ধরতে না পারে। চুলা থেকে পাতিলটি নামিয়ে নেওয়ার পরে আমি হাত দিয়ে কিছুটা অনুভব করে নিলাম যে এই অবস্থায় কতটা গরম আছে চুলাটা। আপনারাও এভাবে সামান্য কিছু উপর থেকে হাত দিলেই বুঝতে পারবেন চুলাটা এই অবস্থায় কতটা গরম থাকে। ছোলা সিদ্ধ করে নেওয়ার পরে আমি এই চুলায় এখন ভাত রান্না করতেছি। আমি এখানে আপনাদের বোঝানোর জন্য ২ থেকে ৩ রকমের পাতিল দিয়ে এই চুলায় রান্না করে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে এই চুলায় আপনারা যে কোনো ধরনের পাতিল দিয়ে রান্না করতে পারবেন। সিলিন্ডারের গ্যাস ব্যবহারের পাশাপাশি এরকম একটি ইলেকট্রিক চুলা যদি ব্যবহার করা যায়, সেই ক্ষেত্রে একটা সিলিন্ডারের বোতল আপনার অনেকটাই সাশ্রয়ী হবে। এবং যেসব এলাকায় লাইনের
গ্যাস ব্যবহার করার ক্ষেত্রে সমস্যা দেখা দেয়, গ্যাস থাকে না, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই চুলাটি বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবেন। এই চুলায় আপনারা ৫ থেকে ৬ জন মানুষের খাবার অনায়াসে খুব ভালোভাবেই রান্না করতে পারবেন। ইলেকট্রিক চুলার মধ্যে আপনার হচ্ছে ২ টা সিস্টেম রয়েছে। একটা হচ্ছে ইন্ডাকশন সিস্টেম, আরেকটা হচ্ছে ইনফ্রারেড সিস্টেম। ইন্ডাকশন সিস্টেমে যেই চুলাটি রয়েছে সেখানে হচ্ছে আপনার চুম্বক জাতীয় কয়েল ব্যবহার করা হয়, যার কারণে ইন্ডাকশন সিস্টেমের চুলায় আপনি শুধুমাত্র স্টিলের পাত্র দিয়েই রান্না করতে পারবেন। এছাড়া অন্য কোনো পাত্র দিয়ে রান্না করা যায় না। আর হচ্ছে ইনফ্রারেড চুলাতে কয়েল ব্যবহার করা হয়। ওই কয়েলটি উত্তপ্ত করার মাধ্যমে আপনার ওই চুলায় রান্না করা হয়। যার কারণে এই চুলায় আপনি যেকোনো পাতিল বা যেকোনো পাত্র দিয়ে আপনি রান্না করতে পারবেন। তাই আমার কাছে ইন্ডাকশন সিস্টেমের তুলনায় ইনফ্রারেড সিস্টেমের চুলাটি ভালো লেগেছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।